সবজি নিয়ে যান, সবজি নিয়ে যান। আরে আরে ম্যাডাম, এটা কি করছেন? আমার সবজির উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। এই ভিখারির বাচ্চা, আমার পা ধরার সাহস হলো কি করে তোর? এই নে, এই নে ভিখারির বাচ্চা, ভিখারি তুই আমার পা ধরিস? তুমি ছেড়ে দাও আমাকে, এই ভিখারি বাচ্চাকে আজ আমি মেরেই ফেলবো। ম্যাডাম মারবেন না আমাকে। এই তোমাকে থামতে বললাম, থামলে না, এখন তুমি মার খাবে। নাও, এই নাও, এই নাও। তুমি কত বড় বদ হয়ে গেছো, নিজের তো স্বীকার না করে অন্যের উপর হাত তুলেছো, তোমাকে শাস্তি দেওয়া উচিত। এই নাও, নাও। আরে ভাই আপনি কিছু মনে করেন না, ওর হয়ে আমি ক্ষমা চাই নিচ্ছি। এই নাও, তোমাকে কিছু টাকা দিচ্ছি ক্ষতিপূরণের জন্য। ভাই লাগবে না আমার টাকা, আমার টাকা দিয়ে কি হবে? আমাকে যারা ভালোবাসে তারা লাইক করে দেবে। বন্ধুরা এই ভাইটার জন্য সবাই একটা করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।